ভিউয়ার্স, সিবিটিভি 5 এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি এখন আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় একটা প্রত্যন্ত অঞ্চলে। এখানে একজন ভাই আছেন, উনি বিভিন্ন পাখি, কুকুর, বিড়াল এগুলোর কণ্ঠ হুবহু নকল করতে পারেন। তো চলুন ওনার সাথে কথা বলি। ভাই, আপনার নাম কি? আমার নাম মনির হোসেন দুলাল। আপনি কি করেন? আমি ইলেকট্রিক স্যানিটারি কাজ করি, হয়তো বা আরও কারো কোনো অন্য অন্য কাজ আছে, ধান ভাঙানো, হয়তো বা ট্রাক্টর একটি গাড়ি আছে ওইটা দিয়ে মাল বহন করানো, এইগুলাই করি আর কি আমার জীবিকা করা। আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম আপনি নাকি ওই বিভিন্ন পশু পাখির বিভিন্ন শব্দ মোটামুটি হুবহু নকল করতে পারেন। মোটামুটি পারি, যেমন কুকুরের, আচ্ছা, আচ্ছা। যেমন আছে মুরগি, যেমন আছে মুরগ, যেমন আছে মুরগির বাচ্চা, আচ্ছা। যেমন আছে বিড়াল, যেমন আছে ছাগল, যেমন আমাদেরকে একটু নকল করে দেখানো যাবে? অবশ্যই অবশ্যই, আপনার জন্য এটা আমার কোনো কষ্ট নাই, ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি দোয়া করেন। আমি দর্শকদের জন্য যদি একটু করে দেখান। আচ্ছা, মানে আমি প্রথমে দিতেছি, যেমন কুকুর এখন যখন আমাদের যখন রাগ করে, কুকুর আর কুকুরের জন্য যখন উপলক্ষে অনেক রাগ করে, যেমন অনেকজন কুকুর রাগ করে যখন একখান কামড় মারবার চাইতে, তার একটা ধরে গন্ডগোল লাগছে, এসে দেখছেন এই গেছে কুকুর ধর ঝগড়া করে, তখন তার সাউন্ড কাতি মাসে যখন এইটা হয়। আচ্ছা, আমি যখন আমাদের ফ্যামিলিতে কিন্তু মুরগি আছে, মুরগও আছে, মুরগির বাচ্চা আছে, তখন আমি আর প্রথমে দেখতেছি যে মুরগি আর মুরগ এগুলো শব্দ দিতে গেলে দেখেন কি করতে হয়। দেখেন এখন আমি তো মুরগের শব্দটা, ফ্যামিলিতে কিন্তু মুরগি যখন ডিম দেয় তখন সাউন্ডগুলো কেমন করে করে শুনেন। মুরগে শুনে কি কইতেছে। আচ্ছা, এখন মুরগির বাচ্চা। ভাই, আমি তো একদিন মুরগির সামনে দিয়েছিলাম, তারপর মুরগি আমার এইভাবে চাপড়ে ধরছিল। পরে আমি বললাম এইভাবে অনেক মানুষ, আমি যদি অনেকখানে এইভাবে দিই অনেকে ছয়মা খেলা, যার মুরগির আছে, যার বাড়িতে মুরগি ছাউনিয়ে বাড়িছি তার বাড়িতে দিলে ওর চমকা যায়। আর কুকুরের সাউন্ডটা অনেক সময় অনেকের সাথে দিলে অনেকে চমকা যায়। এটা কুকুর কইতে হলো, বিচারা তো পিছু পড়েছে কিছু ফায়দা। কুকুরের সাউন্ডটা কি আমাদের শোনাবেন? তখন অনেক আনন্দ লাগে এইসব বিষয় নিয়ে। আচ্ছা, দেখেন ওখানে দেখেন আমাদের ফ্যামিলি কিন্তু কুকুরের ছাগল ধরে রাখা, অনেক বর্তমানে কিন্তু কুকুরের স্বভাব খারাপ, বুঝছে? এই দেখেন, এই যে কুকুর এই ছাগল ধরছে, যেমন কুকুর বলতেছে, এই দেখছেন এইভাবে। তখন এই মুহূর্তে এই আমাদের বাড়িতে কিন্তু পশু পাখির মধ্যে একটা বিড়াল আছে, বিড়ালের বাচ্চা বিড়াল দুটোটাই আমি মোটামুটি ভালো বুঝি এই সাউন্ডগুলোর মাধ্যমে। যেমন বলতেছে বিড়ালে ডাকতেছে, বিড়ালে বাচ্চা হারাই ফেলাইছে, তার জন্য ভাই 7 দিন পরে তো বিড়ালে ছড়ি ভাঙে, তার জন্য না এই বিড়ালে বাচ্চা হেন বিড়ালে বুঝলা গেছে গহনা থুই আইছে, এলে বিড়ালে খুঁজতে আছে বাচ্চারে। এই মুহূর্তে বিড়ালের বাচ্চা বলতেছে কি, তখন বিড়ালে বললো কি, কাছে তো দৌড়াবি, এত বড় সাউন্ড দেওয়ার দরকার কি, ছোট সাউন্ডটা দিই। কাছে আছে দৌড়াবি না আর কি, বুঝছে? তা এই মুহূর্তে আমি আর কি বলবো, আমি এইসব কিছু নিয়ে মোটামুটি চিন্তা ভাবনা করছি পশু পাখির উপর। আর শেয়ালের সাউন্ড দিতে গেলে মোটামুটি পারি, আবার অনেক কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। যেমন রাত্রের বেলা শিয়ালে ডাকতেছে, এই আর কি সাউন্ড, মানে পরে এগুলো বিকআপ সাউন্ড করে, তারা সবাই মিলে দূর থেকে আরেকজনের ভাব বুঝছে যে ওইখানে আছে এই তার একজন বলে এই আর কি সাউন্ড। ঠিক আছে তো, শুনছেন কোনোদিন ভাবে? ঠিক আছে, আপনি আমার লাইভ নেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে। আর আপনি যেই হন, আপনি ভবিষ্যতে আসল আরো কিছু আছে, ওইগুলো নিয়ে আপনার সামনে হাজির হবো। আপনি আইসেন, ইনশাল্লাহ আপনাকে দাওয়াত দিয়ে দিলাম, রাখেন বাস। তো দর্শক, এই ছিল
মনির হোসেন দুলাল ভাইয়ের বাসা থেকে। তো মনির হোসেন দুলাল ভাই, আমার সিবিটিভি 5-এর দর্শকদের যদি কিছু বলেন। সিবিটিভি 5-কে আপনারা সাসপেন্ড করেন, অতিরিক্ত লাইভ দেন আর তাকে লাইক দেন, লাইক বেশি বেশি সিবিটিভির। ধন্যবাদ মনির ভাইকে। তো এ ছিল আজকের এখান থেকে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সিবিটিভি 5 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।